হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ অনেক দিন পর বৃষ্টি পড়ছে, তো এত গরম ছিল বাপরে, সবাই তো মনে ছিল মানে মরে যাবে মনে হয়, এত গরম হাসপাস হাসপাস করছিল, আমাকে পুরো বেরিয়ে গেছে। বলা তো ভিডিও সেজন্য আর করা হয়নি, মানে গরমে বিরক্ত লাগছিলো। তো আজকে অনেক দিন পর বৃষ্টি পড়ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। মানে আমাদের পরশু দিনকে রাত্রে বৃষ্টি হয়েছিল ভালোই, আর তারপরে কালকে আর হয়নি, আজকে আবার শুরু হয়েছে। তো তোমাদেরকে বাইরেটা যেটা দেখায়, আর সবাই মানে পুরো শান্তি, এখনই ঘুম থেকে উঠছে সব। আর এই কদিন না রাত্রে একদমই ঘুম হয়নি। তোমাদের ওখানে কীরকম গরম তোমরা অবশ্যই জানিয়ে কমেন্টে। বাইরেটা আমাদের এখানে মানে জলের সমস্যা, তো সেই জন্য সবাই বালতি তার গামলা এগুলো সব পেতে দিয়েছে বৃষ্টি জলটা ধরে রাখার জন্য। আর দেখো কীরকম বৃষ্টি পড়ছে, দেখো পুরো সবুজ হয়ে গেছে দাঁড়িয়ে আছে। এইগুলো থেকে বুঝতে পারবে কীরকম পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখো আমাদের গার্ডেনের অবস্থা দেখো। তো বৃষ্টিতে এসে সত্যিই মানে প্রাণ জুড়িয়ে গেল, এরকম অবস্থা। আর তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা কমেন্টে জানিও। আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে ভালো, এখন কদিন চলবে ওয়েদারে দেখাচ্ছে যেটা। তো সবাই কেমন লাগছে বলে অবশ্যই। দেখো পুরো পুরো জল জমে গিয়েছে এগুলোতে সব। দেখো সবাই রেনকোট দিয়ে যাচ্ছে।